কিন্তু সেই মজা হবে। চলো চলো বন্ধু চলো, আজকে খাওয়া দাওয়া হবে ভালো। ডাব চিংড়ি খেতে হবে, সেই মজা করবো বন্ধুরা আজকে। জলটাই তো লাগবে কাজে, জলটাই তো আজকে মশলাগুলো এতে রাখতে হবে। তো নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আমাদের আজকে রেসিপি থাকছে দেশি স্টাইলে, সব কিছু দেশি ডাব চিংড়ি হতে চলেছে আজকে। তো আমাদের আরও একটি কথা, আমাদের নতুন মেম্বার আছে, এসো। তো আমাদের নতুন মেম্বার আছে গবি ভাই, ওরূপে গোবিন্দদা, আর ওদিকে আছে জামাই, আমাদের সবার জামাই। এসো জামাই, চলে এসো। তো এসো, হাই। তো আমাদের দেখো আমরা কি করছি। আর একটা কথা, আমরা যে জিনিসপত্রগুলো কিনে এনেছি যে হাট, তো আমাদের দেখাতে পারিনি এই জিনিসগুলো। তো দেখুন আমরা কি কি করছি, খুব মজা হতে চলেছে। মজা হবে তো? অবশ্যই মজা হবে বন্ধুরা। তো দেখো কি করছি আমরা। তো বন্ধুরা আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এবার যে কাজগুলো বাকি আছে সেগুলো করতে দিয়ে দেবো। গবি ভাই তুমি চালটা ধুয়ে ফেলো, আর শানুবাস তুমি ডাবটা কেটে দাও, আর আমাদের অজয় ভাই তো আছে ভালোই মাছের দিক থেকে স্পেশাল, তো মাছটাকে তুমি কেটে দাও। তো আর যে কাজগুলো থাকছে আমরা করে নিচ্ছি। আমরা তিনজনের, পবিত্র ভাই আছে, জামাই আছে, পলাশ ভাই, আমরা করে নিচ্ছি যে কাজগুলো আছে। আমাদের উনুন অনেক আগে রেডি হয়ে গেছে। তো দেখতে থাকুন বন্ধুরা আমরা কি করছি। না নাম বলেছে অর্ডার করতে হবে, নাম বলেছে না, নাম বলে সেই বড় বড় চিংড়ি মাছ, সুন্দরবনের সেরা চিংড়ি এগুলো। খেতে বেশ ভালোই লাগবে। ছালটা ছাড়িয়ে দেওয়া যাবে। তো বন্ধুরা আমাদের কাটা কমপ্লিট, সব কিছু কমপ্লিট। তো এবার ভাতটা বসিয়ে দেবো আগে, কারণ ভাতটা ওদের একটু লেট হবে, সেই জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি আগুন জ্বালিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা এই আগুন ধরিয়ে ফেললাম, এবার আমরা হাঁড়িটা চাপিয়ে দেবো, ভাতটা হয়ে যাক। ওরা রয়েছে, ওরা কি করছে এটার পরে, তারপরে আমরা ওটা করছি। ভাতটা রেডি করে ডাবটাকে কেটে নেব, কেটে নেওয়ার পরে তারপরে সব কিছু হবে। এই কাট জামাই দেখো, এই সাইজ রাখলে হবে না, একদম এরকমই রাখতে হবে। বন্ধুরা এই কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এবার এটা কাটতে হবে ভালো করে। একটু তো কষ্ট হয়েছে। আমাদের মাছটা কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছটা ভালো করে নিয়ে যাবো। চলুন দেখুন, ভালো করে ধুতে হবে বন্ধুরা। তো বন্ধুরা আমরা এবার চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে কম ভালোভাবে, তো এবার ম্যারিনেট করে দেবো চিংড়ি মাছটা। তো দেখুন প্রথমে ঢেলে নেবো গরম মশলা। আমাদের ডাব রেডি হয়ে গেছে। তো আমাদের বন্ধুরা ডাবও রেডি হয়ে গেছে। ঢুকিয়ে নাও। তো বন্ধুরা এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি এবার চিংড়ি মাছগুলো। সুন্দর করে ঢুকাবে আরামসে। জল দিতে হবে এর ভিতরে, সর্ষে বাটা দেন এর মধ্যে, নারকেল জল ডাব দিলে ভালো হতো। মানে আমাদের আটা মাখানো আছে, আটা দিয়ে ভালো করে সিল করে দেবো। তো বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ আমাদের ভাত অনেক আগে হয়ে গেছে। এবার এটা বসিয়ে দেবো, এবার ডাবটা বসিয়ে দেবো এর ভিতরে। তো এটা হবে এখন। খুলে যাবে। তো বন্ধুরা অনেকটাই বড় তো ডাবটা, সেই জন্য একটু বড়টা দেখ একটু, বড় মাছ এই শুধু কাটা টান তো, কাটা টান, কাটা টান। ঠিক আছে। তো বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ ডাব দেওয়া হয়ে গেছে। তো আমাদের অজয় ভাই আছে, অজয় ভাই এখন জাল দেবে। তো আমরা এখন একটু খেলাধুলো করি ওদের সাথে।
এখানে ফুটবল খেলা হয়, এখানে আমরা খেলতে যাচ্ছি এখন। আর অজয় ভাই জাল টাল দেবে ঠিক মতো, জালটা দিয়ে হয়ে গেলে আমরা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আমরা খেলতে চলে যাচ্ছি, তো চলো বন্ধুরা। চলো। তো বন্ধুরা আমাদের যে ডাব চিংড়ি যেটা পোড়া দিয়েছিলাম তো সেটা হয়ে গেছে এখন আপাতত, দেখুন আমাদের হয়ে গেছে। তো আমাদের সবার অবস্থাটা দেখছো, কষ্ট হয়ে গেছে খেলে দুলে, সেই জন্য এই অবস্থা। তো আমাদের এখন এটা তুলে খুলবো, খুলে দেখবো, তারপরে সবাইকে টেস্ট করাবো কেমন হয়েছে খেতে। তো দেখুন আমরা তুলছি এটাকে। খুলে না যায় হয়ে গেছে, ভাপে ভাপে হয়ে গেছে। দেখো ছাড়িয়ে গেলে কিন্তু সমস্যা হবে। আরে নাইস গবি ভাই, নাইস। চলো চলো, তোলা হয়ে গেছে যতক্ষণ, চলো আমরা নিয়ে যাই ওখানে। এবার আমাদের যে ডাবটা পোড়ানো হলো, এবার এটাকে খুলছি আমরা। দেখুন কিভাবে কি হচ্ছে, কেমন হবে সবাই বলো, কেমন হতো, কেমন হবে? দেখে তোমরা খুব ভালো হবে। ও না ওরে। তো বন্ধুরা আমাদের ভাত বাড়া হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার যে ডাব চিংড়িটা সেটা দিয়ে দেবো। পুরো একদম গরম, ডাব থেকে বের করেছি না একদম। তো বন্ধুরা আমার চামচ নেই, এটা হচ্ছে দেশি স্টাইলের চামচ, এখনো ফুটছে দেখুন। তেলটা দেখাও একটু, তেলটা দেখো ভাই দেখাও, শুধু দেখাও তেলটা দেখাও। গরম আছে হেভি হচ্ছে বন্ধুরা, হেভি হেভি নাইস। তেলটা দেখো শুধু, তেলটা দেখুন। ও হেভি গ্রেভি বন্ধু। তো বন্ধু আমাদের শুরু করছি দেওয়া গবি ভাইয়ের থেকে। গবি ভাই নোংরা আছে একটু, শুরু একটা সেন্ট আসছে। এটা এটা আমার। আচ্ছা ঠিক আছে, অজয় ভাইকে শুরু করি। থালা তলা একটা আছে। তো আমাদের এবার সবাইকে দিয়ে দিয়েছি, এবার সবাইকে জিজ্ঞেস করবো টেস্ট কেমন হয়েছে। তো পলাশ ভাই প্রথমে বলো কেমন হয়েছে। ডাব চিংড়ি সুন্দর, ডাব চিংড়ি ভালো লেগেছে? খাইনি, আগে কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম। ওকে, তো গোবিন্দ ভাই বলো, কবি ভাই। হেভি হেভি হেভি, এই ফার্স্টবার খাচ্ছি, এমন ওই যে পেঁয়াজ রসুন ছাড়া অসাধারণ লাগছে খেতে। ভালো তো লাগবে, কে বানিয়েছে দেখতে হবে তো তো। অজয় ভাই অজয় ভাই তোমার বানিয়েছে কেমন আমাদের। লেগেছে? আমিও ফার্স্ট টাইম খাচ্ছি, খেতে খুব ভালোই লাগছে। পবিত্র ভাই। তো সবাই ফার্স্ট টাইম খাচ্ছে, আমিও ফার্স্ট টাইমই খাচ্ছি, কিন্তু তরকারির থেকে ভালো লাগছে, আর ডাবের একটা আলাদা সেন্ট আসছে, সেটাতে বেশি ভালো লাগছে। আমাদের শানু ভাই আছে, তুমি বলো খুব কেমন ভালো লাগছে, এই ফার্স্ট টাইম খাচ্ছি বানিয়ে, খুব ভালো লাগছে। তো বন্ধুরা আজকের মতো আমাদের এখানে ভিডিও শেষ। আমরা নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি আনছি একটা ভালো একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের মতো বাই, আর অবশ্যই করে যদি ভালো লাগে সাবস্ক্রাইবটা করে দেবেন। তো বাই বন্ধুরা, বাই টাটা। বাই।